বন্ধুরা আজকে দেখি এই বোতলগুলো কে চুরি করে। পলিথিনে রং পানি ভরে রেখেছি, যেই চুরি করতে আসবে একদম পানি ফাটিয়ে দিব। তুমি পানি ধরে রেখেছো, আচ্ছা সমস্যা নাই, দেখো আমি কিভাবে নেই। এই যে ফার্স্টে এই দুইটা নিয়ে রেখে আসি, পরে এই দুইটা নিয়ে রেখে আসি। এখন ওই চারটা কিভাবে নেই তুমি দেখলে অবাক হয়ে যাবে, সেটি তো আমি দেখিয়ে দিব। কিন্তু তার আগে তোমাকে যদি কেউ প্রশ্ন করে তোমার মা নাকি আইফোন, তুমি যদি তোমার মাকে মন থেকে বেছে নাও তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি এই সিম্পল কাজ না করো তাহলে আমি ভেবে নেব তোমার আম্মুর থেকে আইফোন বেশি প্রয়োজন। বন্ধুরা তারপরে এই ছেলেটি তাকে ফোন দিয়ে কথার তালে রাখে। এই সাইড দিয়ে তিনি বোতলগুলো নিয়ে সাইডে রেখে এবং তারপরে এই ছেলেটি বোঝে যায় যে তার বোতলগুলো সব চুরি হয়ে গেছে।